সততার সাথে, মানবতার স্বার্থে। कोई भी काम, हॉस्पिटल वाला काम हो, कोई भी काम, मैंने ऐसा बात नहीं, लोकल हॉस्पिटल का काम, कोई आपका थाना पुलिस प्रशासन का कोई प्रॉब्लम हो रहा उसका काम, हॉस्पिटल में भर्ती नहीं हो रहा उसका भी काम, कोई भी मैटर में, कुछ भी काम में, आप अगर कोई आपका बात नहीं सुन रहा है तो आप दीदी को फोन कर सकते हैं डायरेक्ट, ठीक है। हमारे आप लोगों को पता है कि हमारे यहाँ के विधायक और जो काउंसिलर थे 18 नंबर वार्ड के, वो लोग अभी नहीं है, अभी कोई भी यहाँ पे है नहीं, इसके वजह से एमसी के तरफ से हमारे नहीं, दीदी को बोलो का जो प्रोग्राम है, अगर यहाँ पर ड्रेन रास्ता जो भी काम का प्रॉब्लम हो रहा है, अभी तो हम लोग का एमएलए भी अपना काम नहीं कर रहा है, एमएलए हम लोग का है नहीं, हम लोग काम दिया था किया नहीं, काउंसलर भी नहीं कर रहा है, तो आप लोग डायरेक्ट यहाँ का जो 5 आदमी लोकल जो है लोग को दिया गया है, उन लोगों को पहले कंप्लेन बोलिए, फिर चेयरमैन आए उसका कंप्लेन लीजिए, अगर काम नहीं हो रहा है, आना हो पुलिस हो कोई भी काम, अगर नहीं हो रहा है तो कोई आपका बात अगर नहीं सुन रहा है तो डायरेक्ट आप दीदी को फोन कर, ममता दीदी को फोन कर, काम हो जाए, किसी का खिलाफ, अगर किसी का खिलाफ का आपका कुछ अभियोग जानना है, कुछ उसका विरुद्ध में बोलना है कि काम नहीं कर रहा है, आपका बात नहीं सुन रहा है, आप डायरेक्ट यहाँ पर फोन कर, आपका काम सॉल्व होगा, ठीक है। अगर कोई आपका अभियोग है, आपका कोई हॉस्पिटल भर्ती का कोई थाना पुलिस केस नहीं ले रहा, इस नंबर में दीदी को आप लोग डायरेक्ट फोन कीजिए, आप लोग का काम सॉल्व हो जाएगा, फोन उठ जाएगा, तो हाँ कुछ कार्यकर्ता है जो आपके सामने वो आएगा, अगर हम लोग भी अगर कोई बात नहीं समझते इसमें दीदी का फोन देखिए, तो आपको 10 बजे से 6 बजे तक चालू रहता है, आपका कोई भी समस्या, कोई थाना पुलिस हो या कोई आपको एमसी कार्यकर्ता अपने का कोई जुर्म करता है, आप डायरेक्ट थाने में अगर रिपोर्ट लिखाने जाते हैं, अगर नहीं हो रहा है तो आप दीदी को फोन करके जाना सकते हैं। काम ठीक है, इसको ठीक करने के लिए आप कंप्लेन कीजिए दीदी को, एक बार दो बार कर रहे काउंसिलर हम जानते हैं, जी हम ही लोग इसीलिए दीदी दीदी से जोगाजोग कीजिए, हम पर भरोसा है दीदी से जोगाजोग। আর একটা বলি আছে, আপনি অনেক দিন নিয়ে যাবো আপনাদের, আমরা ব্যবসা করতে পারি না, এখন ব্যবসা করতে পারি না আমরা, এই অবস্থা আছে রোডে, আবার বলেন আমাদের সরকারদের মধ্যে যদি এই অবস্থা থাকবে তো আমরা কি করে ব্যবসা করব, যা কাজবাজ করব, থাকলে বেমারি হবে না, এখানকার লোক কি করে থাকবে, এখানকার লোক কি করে থাকবে, সবাই ভালো হবে, डायरेक्ट बात करने का एक ऑफर है आपको, ठीक है, आपका यहाँ का जो लोकल काउंसिलर है या तो उसका काम तब हम लोग कैसे करेंगे, हम लोग पूरा कोशिश कर रहे हैं कि हाँ आपका हर काम चेयरमैन को बोलिएगा, चेयरमैन এখন একটাও কাজ এখানে হচ্ছে না, উন্নয়ন বলছে উন্নয়ন দিব, কোথায় উন্নয়ন হচ্ছে, যত মানুষ মরে যাচ্ছে, ডেঙ্গু হচ্ছে, যখন উনি হচ্ছে, যখন উনি টিএমসি তে ছিলেন তখন কি রেগুলারলি আসতেন এলাকায়, একবার আসতেন, দুদিন চার দিন পাঁচ দিন পর পর একদিন আসে, আর এখন ঠিক আছে আমরা আরই আসেন না, তাই তো এখন একদম আসে না, একটু
आप ड्रेन करने के लिए जो देर है आपका दरखास्त देना पड़ेगा म्यूनसिपालिटी में, आपका नो ऑब्जेक्शन लगेगा तभी वो लोग काम करेगा, नहीं तो लैंड आपका है ना उसमें वो लोग काम नहीं कर सकते, ये आपको जानकारी म्यूनसिपालिटी के दरखास्त दीते हैं कि हमारे जमी एखन थे छाड़ी हमारे ड्रेन बनिए दिन তাহলেই কিন্তু মিউনিসিপালিটি কাজ করবে, যেহেতু এটা মিউনিসিপালিটি জায়গা নয়। আমরা কিছু করতে পারবো না, কাকে বলেছেন, কাকে বিচার করুন কত নোংরা, পাড়ার লোক রাস্তায় জলে ভিজে ভিজে বেরোচ্ছে, কুকুরটা মরে পড়ে আছে, এর জন্য দেখুন আপনারা আমাদের এখানে রাস্তাঘাটটা ভালো করুন, করে দিন বাস, এই আর কি চাই। করেছিলাম যিনি পশ্চিম মুখ্যমন্ত্রীর কাছে, কল ওখানে তোলা হয় না। কতবার করেছিলেন? তিনবার করেছিলাম আর ছেড়ে দিলাম, কাজ তো আছে আমাদের, আর বেশি করতে পারবো না। বলে এখানে কুকুর মারা গেছে, এখানে নোংরা আছে, তুমি আমার মালটা তুলে নিয়ে যাও, ও যদি মালটা তুলে না নিয়ে যায় তুমি পৌরসভা যাবে, পৌরসভা গিয়ে ওখানে যে ডিপার্টমেন্ট আছে ওই ডিপার্টমেন্টকে বলবে। আঠেরো নম্বর ওয়ার্ডে আমার থেকে কমপ্লেন আপনাদের করছি, এইগুলো যতদিন থেকে কাজ হয়েছে আমাদের প্রবলেম হচ্ছে, আর এইদিকে যা মানে কাজ হয়েছে পরিষ্কার করে কাজ হয়নি। আমাদের দেখুন বাচ্চা পাচ্চা স্কুল থেকে আসে, আমাদের বিয়ে পিয়ে হয়, আমাদের ছোটোমোটো ব্যবসা করি, এইদিকে সব গাড়ি ফাড়ি আমাদের পুরো ব্যস্ত। আচ্ছা এমার্জেন্সি কিছু পড়ে যায় তাই এইদিকে অ্যাম্বুলেন্স ঢুকাতে পারি না, লোক তো এরকমই মারা যাবে। মেরা নাম মোহাম্মদ ইরশাদ হ্যায়, মেয়ে 18 নম্বর ওয়ার্ড কা রহনে ওয়ালা নাগরিক হুম। মেরা নাম আব্দুল কালাম হ্যায়, মেয়ে 18 নম্বর ওয়ার্ড কা রহনে ওয়ালা আদমি হুম, আর মেয়ে চাহতা হুম কি ইয়াহা কে জিতনে ভি গন্দগি হ্যায়, জো ভি ওয়ার্ড মে প্রবলেম হ্যায় উসকো ঠিক করো, ইসলিয়ে মেয়ে টিএমসি মে আপনা সহযোগ দে রাহা হুম। মেরা নাম মোহাম্মদ আনিস আনসারি হ্যায়, মেয়ে ইসি ওয়ার্ড কা রহনে ওয়ালা হুম। মেরা নাম মোহাম্মদ শলাউদ্দিন হ্যায়, মেয়ে 18 নম্বর ওয়ার্ড কা রহনে ওয়ালা হুম, এক্স বিএসএফ রিটায়ার্ড। দাদা আজকে 18 নম্বর ওয়ার্ডে আপনি দিদিকে বলো কর্মসূচি প্রচার অভিযান চালালেন, মূলত কি কি সমস্যা আপনার সামনে উঠে আসলো? এখানে প্রথমে বলি, এখানে যে কাউন্সিলর আছে সেই কাউন্সিলর কি নাম জানো? অশোক যাদব। সে বিজেপিতে চলে গেছে, বিজেপি কাউন্সিলর, দীর্ঘদিন মানুষের এখানে অভিযোগ, যবে থেকে উনি কাউন্সিলর হয়েছেন এই এলাকার সোয়ারেজ লাইন, ড্রেনেজ, রাস্তা আর গার্বেজ, এটা বেসিক্যালি মেন প্রবলেম। আর একটা বড়ো যেটা সমস্যা আছে এখানকার এলাকার মানুষের, সেটা হচ্ছে মিলে কর্মীদের বসি দিচ্ছে, মিলে যে ইউনিয়ন করছে, এখন যে এমপি যে হয়েছে অর্জুন সিং, প্রথমে ওনার সংগঠনে, ওনার বাবার সংগঠনে চলছে আর কি মিলটা, সেই সংগঠনে মিলে মালিক ম্যানেজমেন্টের সঙ্গে মিলে এখানে গরিব মানুষদের মিল থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, কাজে বসে দিচ্ছে, তাদের কর্মসংস্থা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, সেই ধরুন মিলের মালিকদের থেকে পাড়ার যে এখানকার এলাকা যে অভিযোগ, তারা কর্মহীন হয়ে পড়ছে, সেটা একটা বড় সমস্যা। তাতে এই সমস্যা তো রয়েছে, সাথে সাথে এখানকার রাস্তা, ড্রেন আর গার্বেজ, এইখানে কাজে যে আমি ঘুরে দেখলাম যা সমস্যা, জল জমে রয়েছে, মশা রয়েছে, এমনকি একটা জায়গায় পাইপ দেখলাম লিক হয়ে গেছে, জল বেরোচ্ছে, পানীয় জল, সেই সমস্যায় এখানে যে কাউন্সিলর আছে সেই কাউন্সিলর দীর্ঘ 4 বছর ধরে তার সমস্যার সমাধান করেনি, যার উপরে মানুষ ভরসা করেছিল, বিশ্বাস করেছিল কি কাজগুলো করার জন্য। আর এখানে যে বিধায়ক আছে, যিনি জানার, তার উপরে যে জনাদেশ হয়েছিল, সেইনি জন মানে এখানকার মানুষের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতিটা উনি ফলো করেন। তাই আমরা বলো দিদি, যে আমাদের কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচিতে আমাদের মমতা ম্যানার্জি যেভাবে মানুষের সঙ্গে মিশে তাদের প্রবলেম সলভ করার জন্য যে নির্দেশ দেওয়া হয়েছে, সে তার নাম্বার তো নিশ্চয়ই আপনারা জানেন, সেই যা সমস্যা দেখা যাচ্ছে তাতে মানুষের অনেকটাই কাজ হয়নি। তো আমরা এই মুহূর্তে এই পাড়া, যেহেতু কাউন্সিলর এখানকার যে কাউন্সিলর আছে সে বিজেপিতে চলে যাওয়াতে এই কাজের সমস্যা প্রচুর হচ্ছে,
তাই আমি এখানে চাইছি এখানকার লোকাল মানুষদের নিয়ে একটা পাড়া কমিটি করে দেবো, যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যা পাড়ার লোক, পাড়ার মানুষ তারা সরাসরি গিয়ে মিউনিসিপ্যালিটিতে গিয়ে নিজেদের কাজের কোথায় হচ্ছে না তার অভিযোগ জানাবে। সেটা এই পাঁচজন যে আছে তাদের নাম্বার আমি নেওয়া রয়েছে, তাদের সঙ্গে বসে আমি এখন একটা পাড়া কমিটি করে দেবো, যাতে দ্রুত ইনিশিয়ালি যেন ড্রেন পরিষ্কারটা হয়, গার্বেজটা যেন উঠে যায়, আর ব্লিচিং হোক বা তেল হোক বা জলে যে লিকেজ হয়েছে সেটা সমস্যাটা পরিষ্কার পরিচ্ছন্ন সমস্যাটা যেন সমাধান হয়। তার জন্য যেহেতু এখানে কাউন্সিলর নেই আমাদের, এই পাড়ার লোকদের উপর আমার দায়িত্ব দিয়ে একটা পাড়া কমিটি করে দিচ্ছি, পাড়ার লোকেরাই সম্পূর্ণ সেই প্রবলেম সমস্যা আমাদের মিউনিসিপ্যালিটি থেকে সরাসরি জানাবে। যাদের কমিটিতে তৈরি করেছেন, এই যে এখানে কটা বুথ আছে তোটা, আমি আশা করি উনি সেই কাজগুলো মনোযোগ করে করবে। মোকাবিলাতে আপনি আজকে এসেছেন, তো তৎপর ভূমিকা করতে ইতিমধ্যে কি কি অংশগ্রহণ ভূমিকা নিচ্ছেন বা নেবেন? এই যে বললাম কিছুক্ষণ আগে, এখন যে সমস্যাগুলো রয়েছে যেহেতু কাউন্সিলর নেই আমাদের তৃণমূলের, সেই জন্য আমরা এখানে পাড়া কমিটি করে দিচ্ছি, পাড়ার যারা বিশিষ্ট লোক আছে যারা তারাই কমিটিতে থাকবেন, সেখানে কোনো আমাদের পলিটিক্যাল কোনো ব্যাপার থাকবে না বা কোনো কাউন্সিলরের হস্তক্ষেপ থাকবে না, তারা সরাসরি গিয়ে মিউনিসিপ্যালিটিতে তাদের যে প্রবলেমগুলো আছে ওরা অভিযোগগুলো ওনারা দেবেন। সেই ধরুন আমি আশা করি সেটা আমাদের চেয়ারম্যান যে আছে তার সঙ্গে, চেয়ারম্যানের সঙ্গে কথা বলে কাজগুলো দ্রুত যেন করা যায় সেটা আমার চেষ্টা করব। ওনারা তো কাজ করবেন না, ওনারা ইচ্ছা করে কাজ করবে না, মানুষের পরিষেবা দেবেন না, মানে যেহেতু আমরা আমাদের দিদি যে কাজ করতে চাইছে, রাজ্য সরকার যে কাজ করতে চাইছে সেই কাজে একটা বাধা হওয়ার চেষ্টা করবে, মানুষের পরিষেবা দেবে না, মানুষকে সেটা আমাদের বোঝাতে হবে পরিষেবাটা কেন হচ্ছে না। সেই জন্য আমাদের পাড়ার উপর মানুষের উপর ভরসা করে, দিদি একইবার একটা কথাই বলেছে, মানুষ জনগণ আমাদের জনতা জনার্দন, তাকে ভরসা রাখো আর তাদের কথায় চলো। তাই জন্য দিদি সরাসরি দিদিকে বলো এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। Please like, subscribe for more information and news, and click the bell icon for notifications. Ahira Bangla News.